বা নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে এরকম একটি ডিভাইস। তো এই ডিভাইসের সাহায্যে আপনারা ঘুমের ঘোরে অনেকে নাক ডাকেন, তো নাক ডাকার শব্দটা অনেক বিরক্তিকর। তো এই শব্দটাকে অন্য কেউ পাশে কেউ যেন না শুনে এবং সাইলেন্ট হয়ে যায়, তো সেটার জন্যই এই ডিভাইসটি। তো এই ডিভাইসটি যদি আপনারা ঘুমানোর আগে আপনার নাকে দিয়ে ঘুমান, তাহলে আপনার শব্দটাকে কেউ শুনতে পাবে না, সাইলেন্ট করে দিবে। এটা একটা সাইলেন্সার। এবং এই নাক ডাকার যে এটা যদি দিয়ে নাকে ঘুমান অ্যান্টিসোরিং ডিভাইসটা, তাহলে আপনার ঘুমটা সেই দিনের জন্য খুবই ভালো হবে। খুবই চমৎকার চায়না একটি প্রোডাক্ট, খুব কার্যকরী, মেড ইন চায়না। প্রোডাক্টটি আমাদের কাছে চলে আসছে লাল কালারের, আমাদের কাছে আকাশি কালারও আছে, আপনারা যেটা নেবেন দেওয়া যাবে, সমস্যা নাই। এটা লাল কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকমভাবে এখানে ফিল্টারগুলো আপনারা খেয়াল করে দেখুন, এই দিক দিয়ে আপনার শ্বাস প্রশ্বাসটা, বাতাসটা ভিতরে যাবে এবং এই দিক দিয়ে বের হবে। তো এভাবেই কিন্তু আপনার শব্দটাকে সাইলেন্ট হবে। এই যে দুইটা আছে, এটা নাকের ফুটোর মধ্যে দুইটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিড়িয়ে আপনি ঘুমাই পড়বেন। ঘুমাই পড়লে আপনার সেই শব্দটাকে এটা সাইলেন্ট করে দিবে। সকালে উঠে আপনি এটাকে ধুয়ে আপনার পকেটে বা যেখানে রাখবেন রেখে দিতে পারবেন। এটা অনেক দিন যাবে। এটা প্লাস্টিক রাবারের জিনিস, এটা তো নষ্ট হওয়ার মতন জিনিস না। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমরা এই প্রোডাক্টটি কেনার জন্য লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়েও এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না।